চিকেন বিরিয়ানি। চলুন দেখে নেওয়া যাক কেমন হচ্ছে। এখন ডিম সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধ হচ্ছে, আর এবার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এরপর চিকেনটা কষিয়ে নেওয়া হবে। আবার মাংস কষার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। এবার রসুন দিয়ে দেবে, এবার আদা দেবে, আদাটা দিয়ে দিল। দেখুন আমার লঙ্কা দিচ্ছে, কত লঙ্কা দিল। এবার কষে নিচ্ছে। ভালো করে কষা হয়ে গেল, এবার চিকেনটা দিয়ে দেবে। লেগ পিসগুলো আবার মশলার উপরে দিয়ে দিচ্ছে। চিকেনটা ভালো করে কষিয়ে দিচ্ছে। নুন দিচ্ছে, একটা আলু কাটো দেখি। তার উপর আলু আর টক দই দিয়ে দিলাম। এরপরে দেওয়া হচ্ছে বিরিয়ানি মশলা। কিছুটা চিকেন কষিয়ে রাখা আছে বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য। চর্বিটা খেলুন, গ্যাস হয়ে গেল, সমস্যা নেই। ছুঁড়ে
লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। চালটা আগে থেকে সিদ্ধ করে রাখা ছিল। আমি দেবো। ঘিটা দেওয়া হচ্ছে। ঘি দিয়ে আসছে। মাংস দেওয়া হচ্ছে। এইটাই মটরশুঁটি। বেশি দুষ্ট হয়। কেওড়া জল, গোলাপ জল, এবারে কেওড়া জল দেওয়া হচ্ছে। আগে গোলাপ জল দেওয়া হয়েছিল। দুই, মিঠা তো দেওয়া হচ্ছে। বিরিয়ানি মশলাটা যেটা বাকিটা রয়ে গেছিল সেটার পরে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর উপরে। দুধ, খোয়া ক্ষীর আর কেশরের মিশ্রণ। উপরেও আবার একটু চালটা উপরে ছড়িয়ে দিয়ে তারপরে ঘি দিয়ে দিচ্ছে। এরপরে দেওয়া হচ্ছে বেরেস্তা ভাজা। রেডি হয়ে গেছে আমাদের চিকেন বিরিয়ানি।